এই বাইটটার মধ্যে কি লাগছে যা বেটা, বাইটটা তুল, পড়িস না আবার, সাবধানে নামিস। হ্যাঁ বন্ডি আস্তে আস্তে সাইডে রাখ। মাটি ডিসাইড কর, সাইডে বাইরের সাইডে মাটি ডিসাইড কর। হ্যাঁ হ্যাঁ আরে দোয়েলো বাইটে টান্ডা তো থইয়া পড়ে, তুই এমনিতে উঠ, বাইর লয়ে উঠতে পারতেন ওটা বলবি। এই বইটা দেবো। হ্যাঁ আস্তে আস্তে উঠ, পড়িস না আবার, ডিস্টার একটু এমনি তো। কোন ছিদ্র এটা দিয়ে মাছটি বাইর করবে দেখাইছেন? হ্যাঁ আস্তে আস্তে, এটা এক সাইড করে এলো মাছটি। হ্যাঁ মাছ তো কিছু শেষ মানে মাটি হিসাব করে তো জাতি মাছ নাই, ইতা মাছ তো শিং মাছ, চিকড়া মাছ, গুতুম মাছ লাগবে, এগুলা খাইতে ভালো লাগে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। তো এই মাছগুলো তো হাঁস মুরগি খাইব, হাঁস মুরগি এগুলো খাওয়া যাবে, এগুলো আমার কাছে স্বাদ লাগে না, ঘরে মাছ তো খাই, ঠিক আছে ঠিক আছে বাবু যা বেটা, তোর মুখটা একটু দেখা, হাসি দে বেটা একটা, হাসি জোর করে না বেটা, মন থেকে দিবে, তুই তো হাসি চাপিয়া ধরিয়া বাইর করতেছ।